नमस्कार highstreetbengal.com में आपके सकल के स्वागत। highstreetbengal.com बिजनेस पोर्टल और एखे बिजनेस संक्रांत एक ट्रेड फेयर होच्छे 21st इंडिया इंटरनेशनल ट्रेड फेयर एवं आपनारा देखते पेचने ये चलो 2nd January पर्यंत कवर करते सम्पूर्ण ट्रेड फेयर टीके नानान धरनेर विभिन्न कान्ट्री थेके एखाने विभिन्न रकम पोशाक निये एसेछे आछे आपनादेर बिनोदनेर जिनिस सेई साथे आछे व्यवसा संक्रांत नानान जानकारी जारा व्यवसा शुरू करते चान एखाने एसे विभिन्न रकम विभिन्न ट्रेडर नानान रकम व्यवसा संक्रांत खबर पाबेन एबं लाइव डेमोन्स्ट्रेशनो एखाने देखते पाबेन एबं आपनारा जदि कोनो कम्पानिर फ्रांचाइजी डिलारशिप एबं विभिन्न रकम व्यवसाय पा दिते चान एखाने आसले पाबेन एई समस्त किछुर सन्धान। सुतरां चलुन highstreetbengal.com आज के आपनादेर निये जाबे सम्पूर्ण 21st इंडिया इंटरनेशनल मेगा ट्रेड फेयर भेतरे। Come on! তাহলে আমরা শুরু করছি আজকে ট্যুর এবং শুরুতে আমরা যাব আফগানিস্তান। আফগানিস্তান স্টলে কি আছে ওটার ভেতরে যাব এবং দেখব। চলুন আমার সাথে যে আমার ক্যামেরাম্যান আছে তাকে বলবো আমার সাথে এগোতে। আমরা দেখতে চাই আফগানিস্তান স্টলে কি আছে। सर आपको highstreetbengal.com में स्वागत है। जी सर। आपका क्या नाम है? मेरा नाम सर राम कुमार है। राम कुमार आप कहाँ से हैं? जी मैं वैसे मथुरा का रहने वाला हूँ। मथुरा का? जी स्टॉल मेरा इनारा दुबई का है। ये दुबई का है? जी। और आप बैठे हैं अफगानिस्तान काउंटर में? जी। ओके क्या क्या चीज़ बेचते हैं आप? सर मेरे पास फैब्रिक मिलेगा, सूट फैब्रिक मिलेंगे मेरे पास सर, कुर्तियाँ मिलेंगी, स्टेच अनस्टेच दोनों मिलेंगी, और सरारे गराडे साड़ियाँ मिलेंगी मेरे पास। क्या प्राइस रेंज के? सर ये देखिए ये मेरे पास जो क्या है 1500 रुपए की है। 1500 की? हाँ जी ठीक है। और ये मैम ये सर ये 1800 रुपए की है। फैंटास्टिक। हाँ ये 2 पीस है सर, और ये मेरे पास 3 पीस है, ये 2500 रुपए का सर, कम्प्लीट है एकदम। ओके कपड़ा कौन सा है इसमें? ये सर ये मसलिन कॉटन है। मसलिन कॉटन? जी सर। फैंटास्टिक। तो आपका स्टॉल नंबर क्या है? सर इन पे स्टॉल नंबर तो नहीं डली हुई, लेकिन इनारा दुबई के नाम से। इनारा दुबई? जी। किसी को आना है तो अपना इनारा दुबई से देखते पड़े। जी इन्हें खूब सुंदर सुंदर कपड़ टपड़ा अच्छे एवं राम कुमार जी अच्छे। तो आप इंडिया में ही रहते हैं? सर मैं दिल्ली में रहता हूँ। दिल्ली में रहते? जी। फैंटास्टिक। नमस्ते मैडम आपका नाम बताइए। मेरा नाम सोनिया पुलवानी है। और आपका कंपनी का नाम? इनारा। आप कहाँ से हैं? मैं दुबई से हूँ सर। दुबई से? तो आप क्या क्या चीज में डील कर रहे हैं? क्या क्या चीज में डील कर रहे हैं? हम लोग सूट शरारा लहंगा गाउन इन सब चीज़ों में डील करते हैं। ये सारे आप खुद मैन्युफैक्चरिंग करवाते हैं? जी हम खुद की मैन्युफैक्चरिंग। फैंटास्टिक। जो आप यहाँ पे देख रहे हैं हम लोग ये सब आपका खुद का प्रोडक्ट है? जी सर। क्या रेंज है प्राइस रेंजेस मेरी? 1500 से स्टार्टिंग कैजुअल के फैब्रिक्स,
और जाते 25,000 तक ब्राइडल कलेक्शन। फैंटास्टिक। हम अपील करते हैं जरा बांग्ला थे के देखें अपना एक ने आस्ते पड़े ना इसने अपना दे विभिन्न रोको बस लवली एक्सपीरियंस। थैंक यू सो मच। नमस्कार, आपका नाम बताइए। मेरा नाम है इजाज नबी। ओके, कहाँ से आए? अफगानिस्तान से। अब बेसिकली हम फ्रॉम अफगानिस्तान से कम बैंकिंग हियर इन इंडिया। ओके, 2006। तो बंगाल में पहली बार आ रहे हैं? ओके भाई, बंगाल में एक्चुअली हर साल हमारे हर साल आते हैं। तो कैसा लग रहा है इस बार? एक्चुअली प्रीवियस ईयर से पिछले सालों से इस साल थोड़े से ढीला लग रहा है। हाँ, अच्छा अच्छा। क्योंकि कस्टमर डिमांड हमने सोचा था कि इस साल में ज़्यादा रहेगा, ज़्यादा होगा, कम है डिमांड कम है कस्टमर का। और हमारा क्योंकि हमारा आइटम भी आया हुआ है थोड़ा सा महंगा हो गया। महंगा हो गया ये। हाँ जी, अफगानिस्तान के क्वालिटीज़ आपको पता है कितना अच्छा रहता है। क्योंकि क्या क्या चीज़ है एक बार बता दीजिए, क्या क्या चीज़ें आपके पास? आपको दिखा देते हैं, हमारे पास ये वॉलनट आप देख रहे हो, इतना सबसे बेस्ट क्वालिटी वाला। राइट राइट। और ये सफ़ेद मामरा बादाम है जो आपके पास कॉमन नहीं है यहाँ। बिल्कुल, क्योंकि ये क्वालिटीज आपको यहाँ नहीं मिलता है। बिल्कुल, एग्जैक्टली देख लेना। बिल्कुल बिल्कुल। और ऐसे हमारे पास वराइटीज बादाम का वराइटीज है, जैसे ये इसके साथ चिट्टी के साथ है, ये सारे बादाम है। हाँ जी, हाँ जी, सारे बादाम है। ओके, सबसे मेन चीज़ हमारे पास ये जो है, इनका हर किसी को लेना चाहिए ये पाइन नट्स, यूज़ बोलते हैं इसको। करेक्ट करेक्ट करेक्ट। हाँ जी, बढ़िया। ये ब्रेन के लिए भी अच्छा रहता है, हार्ट के लिए भी अच्छा रहता है। और बाकी हमारे पास ये क्या चीज़ है? ये क्या चीज़ है? ये अंजीर है। अंजीर? हाँ जी, अंजीर बोलते हैं। ये किस चीज़ का बना हुआ है? ये किसी चीज़ का नहीं बना हुआ है, ये एक तरह फ्रूट्स है। फ्रूट्स है, इंग्लिश में फिग बोलता है। अच्छा। हाँ, इसका वो पेड़ में लगता है। अच्छा अच्छा। हाँ जी, तो इसका क्या प्राइस क्या है? ये वाला है 2,800 का है, ये वाला है 2,200 का है, ये वाला है 1,800 रुपये का है। ओके, बहुत बढ़िया, बहुत बढ़िया। थैंक यू, मैं ज़्यादा टाइम आपका नहीं लेता हूँ, आपका बिजनेस का टाइम है। थैंक यू वेरी मच। আমরা চলে এসেছি অ্যাপ্লায়েন্সেস অ্যান্ড লাইফস্টাইল হলে। দেখছি এখানে কি আছে, চলুন দেখা যাক এখানে আমরা কি পাই। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ার চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্ন্যাপশট দেখাচ্ছে, বডি লাইন স্পোর্টস, এখানে সব কিছু, জিমনাসিয়ামের সব ধরনের জিনিসপত্র এখানে আপনারা দেখছেন, সব কিছু এখানে রাখা আছে, মানুষের ভিড়ও আছে। একটা বাংলার কোম্পানি, কুচিনা, পশ্চিম বাংলার কোম্পানি। জাস্ট একটু স্ন্যাপশট নিয়ে দেখিয়ে দিচ্ছি, পশ্চিম বাংলার একটা কোম্পানি আমরা এখানে দেখতে পাচ্ছি, কুচিনা, সব ধরনের কিচেন ওয়্যার বানায়। এখানে একটা অন্যরকম জিনিস, ক্যা চিজ হ্যায় ভাইয়া ইয়ে সব? হ্যাঁ, মাসাজার। আচ্ছা, এগুলো সব হচ্ছে মাসাজার, দেখতে পাচ্ছেন আপনারা। কারোর পিঠে ব্যথা, কোমরে ব্যথা, গায়ে ব্যথা আছে, এখানে চলে আসুন, মাসাজার নিয়ে যান। হিপ হপার নামে একটা কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের কাপড় চোপড় আছে, অ্যাক্সেসরিজও দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের এখানে সম্ভার নিয়ে বসে আছে। তার উল্টো দিকে আছে সাহেব হ্যান্ডলুম বিও ফ্রম লুধিয়ানা। দেখতে পাচ্ছি ইন্টারন্যাশনাল অ্যান্ড NSIC কী কী আছে আমরা জানি না, এখানে ইরানিয়ান প্রোডাক্টস এবং বিভিন্ন রকমের প্রোডাক্টস ডিসপ্লে আছে, দেখা যাক। সো হিয়ার উই ক্যান ফাইন্ড ব্যাংকক কালেকশন,
আমরা আপনাদের অল্প অল্প করে সবকিছু দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর মহিলাদের সাজার জিনিসপত্র উপকরণ এখানে আছে, খুব কম দামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আসলে সামনে থেকে আরো সুন্দর দেখবেন। প্রচন্ড ভিড়, আমি সব কিছু আপনাদের দেখাতে পারবো না, জাস্ট একটুখানি যতটুকু পারা যায় আমি যতটুকু পারছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভীষণ ভিড়, মালয়েশিয়া ফাউন্টেন, এবং এখানে আমরা যা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম শো পিস থেকে শুরু করে যে ফাউন্টেন চলছে, জল পড়ছে বিভিন্ন জায়গার থেকে, খুব সুন্দর সুন্দর শো পিস যেখানে ফাউন্টেন্স চলছে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন দেব দেবীর থেকে শুরু করে অনেক কিছু আছে। So what is this? This is official FIFA football? Sir, this is official FIFA ball. Official? Official FIFA store. Okay. All the products has barcode on them. This is official FIFA stall. This is just awesome. All the balls have a barcode on them. Fantastic. When you scan it, it will take you to FIFA's website and say it's the original product. আমি আশ্চর্য। পশ্চিমবাংলায় যারা যারা ফিফার জন্য পাগল হয়েছিলেন, পাগলা হয়েছিলেন কয়েকটা মাস ফুটবল খেলে, এখানে আসুন, ফিফার অরিজিনাল ফুটবল নিয়ে যান। বাই টু গেট ওয়ান ফ্রি অফার আছে। বাই টু গেট ওয়ান ফ্রি? ইয়েস স্যার। হোয়াট ইজ দ্য প্রাইস? দিস ইজ ফর 1500 এমআরপি। দিস ইজ থার্মো বন্ডেড বলস। দিস বলস আর থার্মো বন্ডেড। হিয়ার ইউ সি থার্মো বন্ডেড বলস। দিস ইজ ফর 3000 রুপিস। দিস ইজ ফর 3500। কেউ একটা কিনলে আরেকটা ফ্রি, দুটো কিনলে একটা ফ্রি, দুটো কিনলে একটা ফ্রি, রাইট? তিনজনের গ্রুপ করে আসুন আর তিনটে কিনে নিয়ে চলে যান। এন্ড উই আর গিভিং আওয়ার হোমেজ টু দ্য পেলে টুডে। ও ইয়েস ইয়েস। সো স্যার, উই হ্যাভ আওয়ার স্টলস ওভার হিয়ার, ইউ সি অন দ্য টপ। ইয়েস, পেলে পেলে, টুডে দ্য ডে ফর পেলে। আচ্ছা, হিয়ার ইজ দ্য কিং, শুড রেস্ট ইন পিস। দ্য কিং ইজ হিয়ার, উই আর ভেরি সরি, টুডে আমরা পেলেকে আজকে হারিয়েছি, আমরা সবাই জানি। হি ইজ দ্য কিং অফ ফুটবল, এবং আমরা ফিফা অফিসিয়াল স্টোরে দাঁড়িয়ে আছি। যারা যারা ফুটবল কিনতে চান, পশ্চিমবঙ্গবাসী পাগল হয়ে থাকেন আপনারা ফুটবল বিশ্বকাপের জন্য, চলে আসুন, একে একে সব খালি করে দিন স্টলে যা যা। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ক্যালকাটা, থ্যাংক ইউ ফর দ্য গ্রেট রেসপন্স। নমস্কার, হাই স্ট্রিট বেঙ্গল ডট কমে আপনাকে স্বাগত। আপনার নাম বলুন। শেখ আনসার আলী। শেখ আনসার আলী, বেহালা সুরসোনা থেকে নিয়ে এসেছি। বেহালা সুরসোনা, এই কোম্পানিটা ক্যালকাটা স্লিপার্স চয়েস, এটা কি আপনার কোম্পানি? হ্যাঁ, আমার কোম্পানি। এই যে আমরা জিনিসগুলো দেখছি, এগুলো আপনি বানান? হ্যাঁ, এগুলো আমার, আমি বানাই, আমি ম্যানুফ্যাকচারিং লোক, মেন মাথা, এবং আমার লেবার আছে, মিস্ত্রি আছে, হেল্পার আছে,
আমরা সারা বছরে মালটা তৈরি করি, প্রোডাকশন করি এবং বিভিন্ন মেলায় আমরা এটা যোগাযোগ করি। শুধু মেলায় বিক্রি করেন? শুধু মেলায়, আমার অন্য কোথাও বিক্রি না, আমাদের কোনো দোকান নেই, আমাদের কোনো হোলসেলার নেই। আমাকে একটা কথা বলুন, এই জুতোগুলো আপনার কাছ থেকে নিলে এগুলো কি টিকবে বেশি দিন? এটা ম্যাক্সিমাম 6 মাসের তক রাফ ইউজ করতে হবে। এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল জুটের জিনিস, এটা জুট আর কটন দুটো মিক্সড আছে। আচ্ছা, 10% জুট আর 90% কটন। আচ্ছা, এটা হচ্ছে টেক্সের জন্য আমরা এটা ব্যবহার করি। অরিজিনাল যদি জুট হয় হ্যাঁ তাহলে টেক্সই তো অকবা লাগে না, ম্যাক্সিমাম 3 মাস থেকে 4 মাস রাখা একদম। এবার আমরা যে জুটের যে ব্যবহারটা লোকে করে হ্যাঁ, এখন যে পুরো জুটটা দেখলে লোকে ব্যবহার করতে চাইছে না, কারণ পায়ে ভাব কাটার মানে চুরি ভাবে আসে, সেটা নিয়ে আসে না। সেই জন্য কটনটা দিলে একটা বছর রাফিস করতে পারে। হ্যাঁ, সেই জন্য আমরা এই জুট আর কটনটা মিস করি। একটা আপনাদের জিনিস দেখাচ্ছে, জুটের জিনিস দেখাচ্ছি, এইটা হচ্ছে 100% জুট। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন পুরো 100% জুট, যে জুট এটার মধ্যে কোনো মিস্টিং নেই। হ্যাঁ, পুরো জুট। এটা হচ্ছে ছেলেদের যে কিটো জুতো, এটার দাম হচ্ছে 250 টাকা, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। আচ্ছা, এটা যদি কেউ ইউজ করে কয় মাস পর্যন্ত চলবে? এটা রাফিস করলে 6 মাস, 6 মাস এর মধ্যে সোল বসে। আচ্ছা, অলিপর সোল বসে যাবে। আচ্ছা, আর কিচ্ছু হবে না। আচ্ছা, ফ্যান্টাস্টিক। এটা এটা আমাদের ম্যানুফ্যাকচারিং করতাম বেয়ালা শোষণা, প্রথম চৌরাস্তা, চৌরাস্তা থেকে চলে গেছে শোষণা। আচ্ছা, এছাড়া আমাদের বাটের জুতো থেকে বিভিন্ন রকম দোলনা, ব্যাগ, পটাশোনা যেগুলো দেখছি দোলনা, আমাদের কোনো গভর্নমেন্ট সাপোর্ট নেই। কোনো গভর্নমেন্ট সাপোর্ট ছাড়া করছেন? বিনা ছাড়া গভর্নমেন্ট থেকে শুধু আমরা ন্যাশনাল জুপোর থেকে স্টলটা ফ্রি দেন, স্টলটা ফ্রি দেন। হ্যাঁ, অল ইন্ডিয়া আমরা আগে চান্স পেতাম, এখন আমরা চান্স পাই না। কেন কেন চান্স পাই না? এখন অনেক শিল্পী হয়ে গেছে। হ্যাঁ, এখন অনেক ভিতরের ব্যাপার আছে, লাইন ফাইন ছাড়া কিছু পাওয়া যায় না, সেই কারণে আমরা। আপনি তো বাংলার লোক? আমরা বাংলার লোক, বাঙালি, বাঙালি, বাংলার ভূমিপুত্র হয়ে কিছু পাচ্ছেন? কিছুই পাচ্ছি না, বাংলা হয়ে বাঙালি কিছু আগে পেতাম, খুবই দুঃখের বিষয়। আমরা আগে পেতাম, প্রচুর হেল্প পেতাম এবং আমার থিয়েটার সব কিছু পেতাম। হ্যাঁ, জিএমডিসি, ন্যাশনাল জুব বোর্ড, তারপরে ডিআইসি, ডিসি সব আমাদের থিয়েটার দিত। এখন বর্তমানে কোনো থিয়েটার যায় না, উল্টে আমাদের কাছ থেকে জিএসটির পর থেকে আমাদের কাছ থেকে অন্যরকম ব্যবহার হয়। এগুলো কি জিএসটিও লেগে গেছে? জিএসটি আছে 5%। বাহ, এখন জিএসটিও দিতে হবে? জিএসটিও লাগছে। ষোলের জন্য 12% স্ক্রু টাইট করে দিয়েছে, ষোলের জন্য 12%। হ্যাঁ, জুটের জন্য আপনার র জুট হলে 0%, কোনো জিএসটি লাগে না, এর মধ্যে হলে 5%। আচ্ছা, আর কটনে হলে 12%। আচ্ছা, আমি এখানে কটন ইউজ করেছি বলে 12% জিএসটি দিয়ে আমি কাপড়টা তুলি। আচ্ছা, আর জুটের মধ্যে 5%, রবারের মধ্যে 12%, লেদার বোর্ডের মধ্যে 7%। এই টোটাল আমার জুটের মানে অসুবিধা, আপনাদের অসুবিধা হয় না যে এক একটা আইটেমে আলাদা আলাদা জিএসটি? কি করবো, ক্যালকুলেশনে অসুবিধা হয়? হ্যাঁ, ক্যালকুলেশন করে আমরা সরকারকে সেলে জিএসটি মারছি। মানে জিএসটি যদি সবার সবগুলো সব জিনিসের যদি ইউনিফর্ম করে দিত, একটা জিএসটি করে দিত, জুটে লেদারে সব জায়গায় একটা জিএসটি থাকতো, একটাই না, সব আলাদা, তাহলে ভালো ছিল, ভালো ছিল, সেটা করিনি, সেটা করে সেটা নিয়ে আমরা অনেক রকমের চেষ্টা করি, যার জন্য আমাদের ব্যবসা অনেক ডাউন হয়ে গেছে। ডাউন হয়ে গেছে, আগে অল ইন্ডিয়া আমাদের সাপ্লাই ছিল, এখন সাপ্লাইটাও নেই, সাপ্লাইও না, সাপ্লাই পুরো বন্ধ। তো আমাদের এই ভিডিও দেখে কেউ যদি মানে আপনাদের কাছ থেকে কোনো দোকানদার কেউ যদি নিতে চায় ব্যবসার জন্য, তারা কি আপনি মাল নিতে পারে? হ্যাঁ হ্যাঁ, মাল দেবেন? আমরা দেবো নিশ্চয়ই। আচ্ছা, যদি পশ্চিমবঙ্গের বাইরের থেকে কেউ আপনার সাথে যোগাযোগ করে এবং আপনি মাল নিতে চায়, আপনি কী করে পাঠাবেন? আমাদের এখান থেকে গতি আছে, টিসি আছে, বিভিন্ন রকম ট্রান্সপোর্ট আছে। আচ্ছা, একটা টি বস্তাতে প্যাকিং হয় মাল। হ্যাঁ, আমি টি বস্তাতে ভিতরে আছে। হ্যাঁ, আমি দেখাতে পারছি না। হ্যাঁ, কত পিস হয়? 90 পিস প্যাকিং হয়, 100 পিস প্যাকিং হয়, মানে মিনিমাম 100 পিস নিতে হয়, 100 পিস একটা টি বস্তা প্যাকিং হয়। হ্যাঁ, সে আপনার যে যেমন ব্যবহার করতে হয়। আচ্ছা, যে প্রাইস আপনি বললেন আমাকে সেটা হোলসেল প্রাইস হলে তো কমবে? হ্যাঁ, হোলসেল প্রাইস হচ্ছে কম, ঠিক আছে, হোলসেল প্রাইসের রেট হচ্ছে 120 থেকে 150 টাকা। যাই হোক, ঠিক আছে, এটা আমি কেটে দেবো, এটা এখানে দেবো না, এটা কেটে দেবো। হ্যাঁ, আমি বলে দেবো। যাই হোক, খুব ভালো, আমরাও আপনাদের সাথে যোগাযোগ করবো। আপনার বিজনেসকে বাংলার মানুষ, বাংলার ব্যবসা, যাতে আপনাদেরকে আমরা কিছুটা হলেও হেল্প করতে পারি, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পোর্টালের পক্ষ থেকে, আমরা ভালো লাগবে আমাদের। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নম্বরটা বলে দিন, 9831415573। কেউ যদি ওনার সাথে যোগাযোগ করতে চান, এখানে আপনারা নম্বর পেয়ে গেছেন, এটাতে হোয়াটসঅ্যাপও আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, তো আপনারা ওনাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন এবং ওনাকে আপনারা ফোনও করতে পারেন। ধন্যবাদ দাদা, ধন্যবাদ icebengal.com-কে সময় দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you.
দাদা আপনার নাম বলুন। আমার নাম প্রশান্ত সরকার। কোম্পানির নাম? কোম্পানি জুটি হ্যান্ডিক্র্যাফট। জুটি হ্যান্ডিক্র্যাফট। কোথায় আপনাদের? আমাদের মাইকেল নগর, মধ্যমগ্রাম পৌরসভার আন্ডারে মাইকেল নগর। মাইকেল নগর? হ্যাঁ। এবং এটা কি আপনাদের নিজস্ব মানে? নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানা আছে, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এবং এই মালগুলি আমরা হোলসেলে করি এবং সারা ভারতবর্ষ জুড়ে আমরা মেলা করি। সারা ভারতবর্ষে বিভিন্ন মেলায় যান? বিভিন্ন মেলায় যান, হোলসেলেও দেন? হোলসেল করি। কেউ যদি আপনার আমাদের এই ভিডিও দেখে বা আমাদের বিজনেস পোর্টালে আপনার রিপোর্ট দেখে আপনাদের সাথে যোগাযোগ করে, মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বা আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, দিল্লি বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিউয়ার্সরা আছে যারা আমাদের এখানে ব্যবসার জন্য এসে আমাদের চ্যানেল দেখে, তাদেরকে আপনারা মাল পাঠাতে পারবেন? একদম একদম আমরা, তবে এই মুহূর্তে পারবো না, আমাদের মার্চ পর্যন্ত প্যাকটাপ মাল হাতে কাজ, হাতে প্রচুর কাজ রয়েছে। ঠিক আছে, মার্চের পরের থেকে আমরা পাইকারি দিতে পারবো, পাইকারি দিতে পারবো। আর কেউ যদি, অনেকে আজকাল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সিয়ার আছে যারা অল্প অল্প মাল নিয়ে নিজেদের ইউটিউব চ্যানেলে সেগুলি দিই এবং তারা আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে, ব্যবসা করছে অনেকে। আমাদের এই যে ক্যানভাস কাপড়ের কাপড়ের ব্যাগগুলি নিয়ে অনেকে প্রতিটা মেলায় মেলায় ব্যবসা করছে, ব্যবসা করছে এবং এটা থেকে কিছু কামাতেও পারবে। হ্যাঁ, সবাই, আমরাও করছি এবং তারাও বেচাকেনা করে, তারাও তাদের নিজেদের সংসার নির্বাহ করছে। আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করার নম্বর বলে দিন। আমাদের নম্বরে যে দিচ্ছি আপনাকে একটা কার্ড, কার্ডটা এখানে, যারা যোগাযোগ করতে চাইবেন, দীপক সরকার হোলসেল ম্যানেজার, দীপক সরকার উনি হোলসেল ম্যানেজার এবং এখানে ওনার সব কিছু আছে, হোলসেলের ব্যাপারটা ওখান থেকে পেয়ে যাবেন, ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ দাদা, iStreetBengal.com তে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলে এসেছি ফার্নিচার লাউঞ্জ, চলুন দেখি ফার্নিচার লাউঞ্জে কি কি আছে। এখানে আমি কারোর সাথে কথা বলছি না, অবশেষে খিদের চোটে খুঁজতে খুঁজতে এই ফুডকোর্ট পেলাম, এখানে এসে ছোলে ভটোরে খেলাম দিল্লিওয়ালা, আর কিছু উপায় নেই। আমাদের বাংলার এবং বাঙালির কোনো খাবার খুব একটা বেশি কিছু আমি এখানে পাইনি। এবার দেখছি আমার সামনে একটা ব্র্যান্ডস অ্যান্ড কসমেটিক্স প্যাভিলিয়ন আছে, দেখা যাক ভেতরে কী আছে। একটা ছোট্ট ট্যুর দিয়ে এখানেই আমরা আজকে আমাদের শেষ করব। মোটামুটি আমাদের আজকের ট্যুর শেষ, যতটুক পারি আমরা আপনাদের একটা স্ন্যাপশট দেওয়ার চেষ্টা করেছি। এর থেকে বেটার আমাদের আর সম্ভব হলো না, কিছুটা ভয়েস ওভারে আপনারা পাবেন এবং ভিজুয়ালে আপনারা সব দেখতে পাচ্ছেন কি কি আছে। আমি সব জায়গায় নিজের ভয়েস দিলাম না, ভিজুয়ালে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি কি আছে না আছে সব কিছু। এবার 21st ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ার থেকে বিদায় নেওয়ার পালা। তো দর্শকবৃন্দ, আপনারা দাঁড়িয়ে আছেন
21st India International Mega Trade Fair Science City Kolkata এবং আজকের সম্পূর্ণ ট্যুরটা আপনারা দেখলেন আমরা যতটা পারি আপনাদের জন্য তুলে ধরেছি সব জায়গায় সবার ইন্টারভিউ নেওয়া সম্ভব না প্রত্যেকটা জিনিসের দাম দর দেখানো সম্ভব না স্ন্যাপশট দেখিয়েছি ট্যুর দেখিয়েছি প্রোডাক্টও দেখিয়েছি বিভিন্ন প্যাভিলিয়নে ঢুকেছি যতটা পারি করেছি আবার যদি সময় পাই কারণ 2nd January শেষ হয়ে যাচ্ছে আপনাদের সকলকে বলবো অবশ্যই একবার এখানে আসুন এবং এখানে এসে ভিজিট করুন অনেক কিছু আছে অনেক কিছু আছে আপনাদের ভালো লাগবে আপনাদের কেনার জন্য অনেক কিছু আছে এবং এখান থেকে অনেক কিছু বিজনেস আইডিয়াও আপনারা পাবেন যারা নতুন বছরে নতুন নতুন ব্যবসা করতে চাইছেন তো আজকে বিদায় নিচ্ছি ভালো থাকবেন আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে ফিরে আসবো ভালো থাকবেন ধন্যবাদ নমস্কার সত শ্রী অকাল और सब्बा खेर।